الذين آمنوا والسلام عليكم ورحمة الله وبركاته شاہ است حسین شاہ است حسین دی است حسین دی پناہ است حسین سرداد مدد دردست یزید حقا کے بنا الا الہ است حسین بے اجازت جبریل امین جن کے گھر میں جاتے نہیں بے اجازت جبریل امین جن کے گھر میں جاتے نہیں قدر والے جانتے ہیں قدر شان اہل بیات بے ادب گشتاخ فرقے کو سنا دے اے حسان امام احمد رضا خان عاجم البرکت مجدد دین و ملت عشق و محبت امام احمد رضا خان رضی اللہ تعالی عنہ بھائی حضرت امام حسن رضا خان رضی اللہ تعالی عنہ اہل بیعت محبت دودھ دیتے دیتے کو تھائے بولچے کہ بے ادب گشتاخ فرقے کو سنا دے اے حسان ہم یوں کہا کرتے ہیں دستان اہل بیعت الحمدللہ رب العالمین حمد الشاہدین و شاکرین والحمدللہ رب العالمین قول اللہ تبارک و تعالی فی الکلام فی القدیم والفرقان الحمید فاعوذ باللہ من الشیطان الرجیم ببرکات بسم اللہ الرحمن الرحیم انما يريد الله ليذهب عنكم الرجس اهل البيت ويطهركم تطهيرا صدق الله المولى العظيم صدق رسوله النبي الامين المتين الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين ارسلاه بالحق بشيرا ونذيرا فقد قال الله تبارك وتعالى في شان حبيبه الكريم ان اللہ و ملائکتہ یصلون علی النبی صلی اللہ تعالی علیہ وسلم یا ایھا الذین آمنوا صلوا علیہ وسلموا تسلیما اللهم صل علی سیدنا و مولانا محمد معدن الجود والکرم ولا علیہ و صحابہ و بارک وسلم صلوا علیہ و صلاۃ و سلاما دائما علیک یا رسول اللہ ویا حبیب اللہ صلی اللہ تعالی علیہ والہ وسلم تیری نسل پاک میں ہے بچہ بچہ نور کا زور سے بولو دل لگا کر بولو یا رسول اللہ تیری نسل پاک میں ہے بچہ بچہ نور کا تو ہے آئینے نور تیرا سب گھرانہ نور کا سبحان اللہ समस्त प्रशंसा गुणगान गुण कीर्तन गुण भजन विश्व नियंता परम श्रेष्ठ अल्लाह तबारक व तआलार सान्निध्य अल्लाह तबारक व तआला एक अद्वितीय निरंजन निराकार चिर उत्स निज जाति नूर के निजे के अल्लाह पाक दुनिया के प्रकाश करार जन्नो निजेर जाति नूर मुबारक थे के निजेर महबूब के निजेर हबीब के निजेर मुस्तफा के निजेर बंधु के सृष्टि करे आर से नबी पाकेर खास जाति नूर थे के अल्लाह तबारक व ताला अर्श कुर्सी लौहे महफूज रक्षित फलक सर्व मर्त अकल पाताल दीक प्रांतर मानव दानव भूचर के चर्चिन इंसान इत्यादि 18,000 مخلوقات کے سشتی کو ریچھے جب وہ تیو شرب و بیب پرشنشا شای اللہ تبارک و تعالی دربارے شمشتو اللہ بندہ اچھو سرے بلن الحمدللہ حسین پاکر محبت پیار سے بولو الحمدللہ تار پرے پرے اسور و شنکو و بڑی تو و پورن تو شنطیر دھرا درون تو سلام برشی تو ہو قربی تو ہو قدباشی تو ہو نازل ہو یہی سے نبی و رسول ارکتی جے رسول اتنائی اندھو کلو شمشکار بلو دے شنگرامی رسول جے رسول نائی او سفر پتی خموتائی بپلبی رسول جے رسول حبیب رحمان مالک زمین و اسمان کعبہ دل جان قبلہ دل و ایمان
মক্কার সরকার মদিনার তাজদার তয়ার অবতার রহমতের ভান্ডার পাপী ও তাপীদের উদ্ধারকর্তা মরুর উদরচটা ভবিষ্যৎ বক্তা গায়বের সংবাদদাতা বানি হাসিমের বাগানের প্রস্ফুটিত ফুল মা আমেনার দুলারা হযরত দায় হালিমার লাডলা আব্দুল মুত্তালিবের নয়ন তারা হযরত আব্দুল্লাহর কলিজার টুকরা পাক নাম প্যারা নাম মুতাবাররক নাম রহমত লিলালামিন রাহাতুল আশিকিন মুরাদুল মুশতাকিন শামসুল আরেফিন হুজুর পুর নূর জনাব আহমদে মুজতবা পাক নাম মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলা শরীফে দরবার শরীফে লক্ষ কোটি শান্তির ধারা দরুদ ও সালাম বর্ষিত হোক অর্পিত হোক সমস্ত সুন্নি মুসলমান আহলে বায়াতের দিওয়ান গাউসে খাজার দিওয়ান উচ্চ স্বরে বলুন আমিন। আসুন সেই রাসূল পাকের উপরেতে সেই রাসূল পাকের আলো আওলাদের উপরেতে সেই রাসূল পাকের নামাশার উপরেতে সেই রাসূল পাকের বংশধরের উপরেতে আমরা প্রাণ ভরে ঝুঁকতে ঝুঁকতে আরেকবার দরুদ শরীফ পড়ে নি পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়ানা ওয়া শাফিয়ানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম সাল্লু আলাইহি ওয়া সালাতাম ওয়া সালামান দাইমান কাইয়া রাসূল আল্লাহ ভাইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সকলে বলুন আমিন আমিন। মুসলমান আজকে জিকরে আহলে বায়াতের ইমাম হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইয়াদে স্মরণে উদ্দেশ্যে আজকে জিকরে শাহাদাত শরীফের মাহফিল কে আপনারা কায়েম করেছেন এর জন্য নবী পাকের দরবারে আহলে বায়াতের কদম মুবারক তলে আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো লাখো লক্ষ কোটি শুকরিয়া আদায় করি বলুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসুন আপনাদের সন্নিকটে কোরআনে মুকদ্দাসা থেকে যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি তার উপরে কিছুক্ষণ বক্তব্য দেওয়ার পূর্বে আসুন নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের উপরে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের শান মুবারক নাতে মুস্তাফা আমি গুনগুনাবো তার সাথে আহলে বায়াতেরও আমি শান মুবারক কে আপনাদের কাছে উর্দু জুবানে বাংলা জুবানে উর্দু ভাষাতে বাংলা ভাষাতে আমি পড়বো। তাসন সর্বপ্রথমে ইমাম আহমদ রাজা খান রাদিয়াল্লাহু তাআলা আনহুর লেখা নাতে মুস্তাফা দু একটা ছন্দ পেশে খিদমত করি তারপরে আহলে বায়াতের দরবারে ইমাম হোসেন পাকের দরবারে শের খুদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারেতে উনার বংশধরের দরবারেতে কয়েকটা উর্দুতে ছন্দ পড়ি ইমাম হোসেন পাকের শান মুবারকে তারপরে আয়াত কারিমা তেলাওয়াত করেছি আপনাদের সন্নিকটে আমি পেশে খিদমত করব হুসুলে বরকাতের জন্য হাত উঠিয়ে বলুন সুবহানাল্লাহ হুসাইন আল মাদাদ মাশাআল্লাহ। দেখো सोना गुलशन सोना खीमा सोना ही रह गया। আরে ভাই আপনারা বলুন না সুবহানাল্লাহ আপনাদের জোশ ও জজ্বা যদি থাকে তো আমাকেও বলতে ভালো লাগবে। সোনা গুলশন সোনা খিমা সোনা হি রহ গয়া কারবালা মে কারবালা মে শের খুদা কা ঘরানা লুট গয়া সোনা গুলশন সোনা খিমা সোনা হি রহ গয়া সোনা গুলশন সোনা খিমা সোনা হি রহ গয়া। ইমাম হোসেন পাকের মহব্বত শুনুন কি বলছে শায়ের কি বলছে দেখুন ইমাম হোসেন পাক কে 150 তো চিঠি লিখেছিল ইয়াজিদিরা বুঝতে পেরেছেন তো ইমাম হোসেন পাক কে
कूफियों ने खत लिखा था हजरत हुसैन को, हजरत हुसैन को। মুরিদ হয়ে যাব, তোমাকে আমরা নিজেদের আকা মালিক বলে মানবো, তোমার খিদমত করব, তোমার কাছে হেদায়ত পাবো, তুমি যা বলবে তাই মেনে নেব। ধোকা দিয়া ইয়াজিদিরা, ধোকা দিয়ে কুফার লোকেরা 150 চিঠি লিখেছিল। ওই 150 চিঠিকে খতকে ইমাম হোসেন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকিন করে নিজের হামসফরকে, হামনাসিকে, নিজের বংশধরকে সঙ্গে নিয়ে কারবালার মাঠে পৌঁছে শহীদ হয়েছিল। শায়র কি বলছে দেখো, কুফিয়ों ने খত লিখা था হযরত হুসেন কো, হযরত হুসেন কো, আপ আইয়ে ইহা। ইমাম হোসেন পাক কে ডাক চাই, ইয়া হুজুর আপনি জলা সো কি লিখছে দেখো না, খত লিখা থা হযরত হুসেন কো, হযরত হুসেন কো, আইয়ে ইহা বায়াত হোঙ্গে, আইয়ে ইহা বায়াত হোঙ্গে, হযরত হুসেন কো, হযরত হুসেন কো, হ্যায় তমন্না, হ্যায় তমন্না, সাথী কি আপ আইয়ে ইহা, সোনা গুলশন সোনা খিমা, সোনা হি রহ গয়া, সোনা গুলশন সোনা খিমা, সোনা হি রহ গয়া, কারবালা মে, কারবালা মে শের খুদা কা ঘরানা লুট গয়া, সোনা গুলশন সোনা খিমা, সোনা হি রহ গয়া, খত পে করকে ইয়াকিন ইমাম। ইমাম হোসেন পাক খত নবী পাকের কিছু সাহাবী বা হায়াতে ছিল, রসুল পাকের অনেক সাহাবা ছিল, তো ইমাম হোসেন পাক মদিনাবাসীর কাছে ইজাজত চাচ্ছে, ইয়ে মদিনাবাসী আমি কুফাতে যাচ্ছি, তো মদিনার লোকেরা ইমাম হোসেন পাকের কাছে আবেদন করছে, ইয়া ইমাম হোসেন আপনি মদিনাতে যাবেন না, আপনি কুফাতে যাবেন না, আপনি যদি কুফাতে চলে যান তো কুফার লোকেরা এত জালিম, কুফার লোকেরা এত বেরহম দিল, এরা আপনার উপর রহম করবে না, এরা জালিম অত্যাচারী আছে, আপনাকে ধোকা দিয়ে ডাকছে, আপনি যদি কুফায় চলে যান, আপনি যদি দামেস্কে চলে যান, আপনি যদি ইরাকে চলে যান, আপনি যদি কারবালাতে চলে যান, তো ইমাম হোসেন পাক আপনি আর ফিরে আসবেন না, এ জিদিরা আপনাকে শহীদ করে দেবে, এ জিদিরা আপনার আওলাদকে তীর মেরে তলোয়ার চালিয়ে ওরা শহীদ করে দেবে। মদিনাবাসী কেঁদে কেঁদে সাইয়্যেদু শুহাদা ইমাম হোসেন পাকের কাছে আবেদন করছে, আর তারা কি বলছে জানেন, আমি বক্তব্যের মাধ্যমে বলবো তো ছন্দের মধ্যে শেষ কথাটা বলে দিই, তো বাংলাতে বলছি দেখুন মাশাআল্লাহ বুঝতে পারবেন, তো শায়র কি বলছেন জানেন, হোসেন কু কুফাই যেও না, হোসেন কুফাই যেও না,
मदीना वासी पूरा बुझाचे जे इमाम हुसैन पाक अपनी कुफाते जाबेन ना मदीना छेड़े अपनी जदी कुफाते चले जान तो आर फिर आसबेन ना तो मुसलमानो ताई की बोलछे बांग्ला भाषा शायर देखुन हुसैन कुफाई जेओ ना हुसैन कुफाई जेओ ना कुफाई गले हुसैन तुमी कुफाई गले हुसैन तुमी फिरे आसबे ना हुसैन कुफाई जेओ ना हुसैन कुफाई जेओ ना कुफार लोकई बड़ो जालिम रहम करे ना कारण एर आगे ओई कुफार लोकेर आई इमाम हुसैन पाकेर अब्बा जान हजरते शेरे खुदा मौला अली के मस्जिदेर भेतरे आघात करे शहीद करे छिलो हजरते शेरे खुदा उनाके कुफार लोकेराई मस्जिदेर भेतरे ते चक्रांत करे शहीद करे छिलो ताई मदीना बासी बुझाछे या सय्यदुश शुहदा इमाम हुसैन पाक अपनी तो जानेन आपनार अब्बा जान शेरे खुदा मौला अली के कुफार लोकेरा अत्याचार करलो कुफार लोकेरा गद्दारी करे आपनार अब्बा जान शेरे खुदा मौला अली के मस्जिदेर भेतरे तारा चक्रांत करे शहीद करेछे या इमाम हुसैन पाक ओई कुफार लोकेरा आपनाके चक्र चिठी दिए अपनी जदि चले जानी फिर आसबें ना तई बांगलाते हमारी लेखा की पड़छी दुटो छंद देखो माशाल्लाह बोलछे कुफार लोकई कुफार लोकई बड़ई कुफार लोकई बड़ई जालिमी ना हम करे ना हुसैन कुफाई जेओ ना हुसैन कुफाई जेओ ना कुफाई गेले हुसैन तुमी फिरे आसबे ना हुसैन कुफाई जेओ ना तो मुसलमानो दरूद शरीफ पढ़ुन आमी आयाते करीमा तेलावात करेछि एरी उपर एबारे बक्तव्य राखबो आर माझे माझे आपनादेरके नाते मुस्ताफा शोनाबो आयाते करीमार उपरे आमी जाच्छि उसूले बरकातेर जन्य सकले झुमते झुमते नबीर उपरे दरूद पढ़ुन अल्लाहुम्मा सल्ले आला मौलाना मुहम्मद वाला आले सैयदना मौलाना मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम हमें अपना दर सन्निकटे जायात करीमा तिलावत करे छी इन्नमा युरिदुल्लाहु लियुज़हिबा अनकुमुर रिज़्ज़ा अहलल बैति व युताहिराकुम ततहीरा अल्लाह बोले कुरान मुकद्दसाते अमर रसूल अमी तुम्हार घर वाला के अमी तुम्हार रहले बयात के अमी तुम्हार वंश परिवार वर्ग के ए अमर रसूल अमी पाक करे दिए छे बोलूं सुभान अल्लाह अल्लाह बोले अमर नबी तुम्हार आली के अमी पाक करे दिए छे तुम्हार भात मा के अमी पाक करे छे तुम्हार हसन हुसैन के अमी पाक करे छे रसूल तुम्हार घर वाला के अमी अमी अल्लाह निजे पाक करे दिए छे यही पाक के लक्ष्य करे इमाम अहमद रजा खान रजी अल्लाह तआला अन्हु लिखे मुजद्दिद आजम बरेली सरजमीन अरब फरमाने वाला सुन्नीर नेता सुन्नीर सरताज इमाम अहमद रजा खान रजी अल्लाह तआला अन्हु लिखे या रसूल अल्लाह तेरी नस्ले पाक में है बच्चा बच्चा डोर का तू है आईने नूर तेरा सब घराना डोर का अल्लाह मुसलमानो हजरते माँ फातिमा पाक कैमन पाक इमाम हसन पाक जखन जन्मग्रहण करे छे बंदियो सुदूर शेरे खुदार बड़ो छेले हजरते माँ फातिमार बड़ो छेले हजरते इमाम हसन पाक जखन जन्मग्रहण करे माँ फातिमा रदियल्लाहु ताला अन्हार वतन शरीफ थेके पेट मुबारक थेके शेकेम मुबारक थेके तो तार परे जे वक्तेर नामाजेर समय होये छिलो हजरते माँ फातिमा तार परेर सेई वक्तेर नामाज के आदाय करे छिलो मुसलमानो
হওয়ার কারণ আমাদের মা বোনের যদি বাচ্চা প্রসব হয় তো মুফতি আনে কেরামের কাছে ফতোয়া নেবেন, কেরামের ইমাম সাহাবার কাছে জিজ্ঞাসা করবেন, মাওলানাদের কাছে জিজ্ঞাসা করবেন, মুহাদ্দিস কেরামের কাছে জিজ্ঞাসা করবেন। মা বোনেদের যদি বাচ্চা প্রসব হয় তো 40 দিন পর্যন্ত তাদেরকে কোরআন শরীফ স্পর্শ করতে মানা আছে, 40 দিন পর্যন্ত তাদের নামাজ করতে মানা আছে। কিন্তু মুসলমান, এ তো দুনিয়ার মা বোনেদের কথা, এ তো দুনিয়ার মেয়েদের কথা, এ তো দুনিয়ার নারীদের কথা। আরে নবীর বেটি উনি কেমন নারী ছিলেন, আরে নবী নন্দিনী, নবী দুলালী, আরে নবীর পেয়ারা বেটি, আরে মেয়েদের জান্নাতের সরদারিনী, আরে সৈয়দা তিন্নিসা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি কেমন মেয়ে ছিলেন যে উনার বাচ্চা হযরতে ইমাম হাসান পাক জন্মগ্রহণ করার পরে যে ওয়াক্তের নামাজ এসেছে হযরতে মা ফাতেমা সে ওয়াক্তের নামাজ কে আদায় করেছে পড়েছে। সুবহানাল্লাহ, হযরতে মা ফাতেমার নাপাকি আছে না? তার কারণ কোরআন বলছে ইন্নামা ইউরিদুল্লাহু লিয়ুযহিবা আনকুমুর রিসসা আহলাল বাইতি ওয়ায়ুতাহিরাকুম তাতহীরা। আল্লাহ বলে রাসূল, তোমার ঘরওয়ালাকে আমি আল্লাহ পাক করে দিয়েছি। সুবহানাল্লাহ। আরে আমরা যদি কোরআন শরীফ স্পর্শ করতে চাই তো আমাদের জন্য কোরআন কে ছুঁতে হলে, স্পর্শ করতে হলে, টাচ করতে হলে আমাদেরকে পবিত্রতা অর্জন করতে হবে, গোসল করতে হবে, না পাকে থাকলে গোসল করতে হবে, উজু করতে হবে। কিন্তু মুসলমান, হযরতে মা ফাতেমা শেরে খোদা মাওলা আলী ইমাম হাসান হোসেন ইনাদের জন্য হুকুম ছিল যে বিনা উজুতে উনারা কোরআন শরীফ কে স্পর্শ করতেন। সুবহানাল্লাহ, জোরে বলুন। আরে এটা আমার কথা নয়, কোরআনের কথা। কোরআনে আল্লাহ বলছে, হে আমার রাসূল, তোমার ঘরওয়ালাকে পাক বানিয়ে দিয়েছি। আরে যে আল্লাহ যাদেরকে পাক বানায় তাদের কাছে কোনোদিনই নাপাকি আসে না, তারা বিনা উজুতে কোরআনকে স্পর্শ করতে পারে, যে কোরআন নিজেই দলিল দিচ্ছে। সুবহানাল্লাহ, কোরআন নিজেই রাহবারি করছে, কোরআন নিজেই দলিল দিচ্ছে, ইন্নামা ইউরিদুল্লাহু লিয়ুযহিবা আনকুমুর রিসসা আহলাল বাইতি ওয়ায়ুতাহিরাকুম তাতহীরা। নবীর ঘরওয়ালা পাক। সুন্নি নওজবান কান খুলে শুনুন, ইশক ও মহব্বত সৈয়দুশ শুহাদা ইমাম হোসেন পাকের মহব্বত সিনাতে বসিয়ে আজকে আপনারা কিছুক্ষণ আহলে বায়াতের শান শুনুন, দস্তানে কারবালার বয়ান শুনুন। এই মুসলমান, ইয়ে তো আহলে বায়াতের মর্তাবা, আমি আপনাদের কাছে বলছি, আজ এই শীতের রাত্রিতে আপনারা জিনারা ইয়ে পবিত্র মেহফিলেতে এই শীতের রাতে ঘুমকে তারাক করে, ঘুমকে ত্যাগ করে ইয়ে মেহফিলে আপনারা বসে রয়েছেন, তো আহলে বায়াত কে মহব্বত করে, এই আহলে বায়াত কে মহব্বত করার কারণে আপনাদেরকে কি মর্তাবা দেয়া হবে জানেন, আপনাদেরকে কি ফায়দা দেয়া হবে জানেন। আরে আমার নবী মুস্তাফা নিজের পবিত্র জবান শরীফের মধ্যে বলেন, নিজের হাদিস শরীফের মধ্যে বলেন, নবী আমার বলেন, মাতা আলা হুবে আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা শহীদা। শোনো আমার সাহাবারা, শোনো আমার উম্মতিরা, আমি নবী মুস্তাফা বলছি যে তোমরা যারা আমার আহলে বায়াতকে মহব্বত করবে, আমার আহলে বায়াতকে প্যার করবে, আমার আহলে বায়াতের সঙ্গে লো লাগিয়ে রাখবে, আমার আহলে বায়াতকে সাচ্চাই ইশক ও মহব্বত করবে, শোনো তোমরা যারা ইন্তেকাল করবে তারা শহীদের দরওয়াজা পাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খোদার কসম, আজ রামচন্দ্রপুরের সুন্নি নওজবান ও মুসলমান এবং আমার মা বোনেরা, আপনারা মা ফাতেমার লাল ইমাম হোসেন পাকের ইয়াদে, নবীর আহলে বায়াতের ইয়াদে আজকে যে ঘুমকে ত্যাগ করে এই পবিত্র মেহফিলে আপনারা বসে আছেন, তো দিল গবা দিচ্ছে, নবী পাকের হাদিস শরীফ গবা দিচ্ছে, ইন্তেকালের পর আল্লাহ আপনাদেরকে শহীদি দরওয়াজা দেবে। সুবহানাল্লাহ। অপর হাদিসে নবী আমার বলেন, মাতা আলা হুবে আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু
इजराइल फरिश्ता जो जान कब्ज करते तुम्हारे जन्नतेर शुभ संबाद देबे तुम्हारे जान कब्ज कर सवाल जवाब करबे ना तुम्हारे जन्नतेर शुभ संबाद देबे अहले बयात के मोहब्बत कर ले तो दुनिया ते ही जन्नत पावा जाए हाशोरे जन्नत पावा जाबे दुनिया ते जन्नत पावा जाबे अरे दुनिया ते जन्नत माने अरे अहले बयातेर मोहब्बत सिनाते बसिए रख ले दिल बड़े खुशी थाके तो ये जन्नत बोलो सुभान अल्लाह। तो मुसलमानों ये अहले बयातेर मर्तबा में अपना दिल का छे बयान को छे मुसलमानों ये अहले बयात के जरा ना मानवे तरह मुसलमान हबे ना अपनारा बोलूं तो इमाम हुसैन पाक कारबलार माटे शहीद हो लगे अपनारा बोलूं इमाम हुसैन पाक क्यों शहीद हो लेन कारबलार माटे के निजर गोदीर जन्य जोर से बोलो যদি কেউ বলে যে ইমাম হোসেন পাক নিজের গদি বাঁচাতে গিয়ে শহীদ হয়েছে তো খোদার কসম ও কাফির আছে মুসলমান নাই ওর জন্য জান্নাতের খুশবু হারাম আছে বেশক তো বলো ইমাম হোসেন পাক কার জন্য শহীদ হয়েছে নিজের মর্তাবার জন্য নিজের রুতবার জন্য না হুসেন নিজের বাদশাহির জন্য শহীদ হন না হুসেন নিজের জন্য জান দেন না হুসেন নিজের জন্য গর্দান কাটান না তবে বলো যে হুসেন কার জন্য শহীদ হয়েছে মুসলমানো শুনে রেখে দিন হযরতে ইমাম হুসেন পাক দ্বীন কে বাঁচানোর জন্য শহীদ হয়েছে সুবহানাল্লাহ উম্মতে মুহাম্মাদি কে অর্থাৎ আমাদের কে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কে নাজাত দেবার জন্য আমাদের কে জান্নাতে দেবার জন্য ইমাম হোসেন পাক কারবালার মাঠে গর্দান কাটিয়েছে নিজের কচি বাচ্চা কে সঙ্গে দিয়ে এই জন্য ইমাম হোসেন পাক শহীদ হয়েছে আরে মিল্লাত ইসলাম কে শুনো যখন দ্বীন নিয়ে কোনো মামলা আসবে দ্বীন ইসলাম নিয়ে যখন জং আসবে কে বাতিলের কাছে তোমরা মাথা নত করবে না গর্দান কাটিয়ে দেবে তবুই বাতিলের কাছে মাথা নত করবে না যে শিক্ষা তো কারবালার মাঠে হযরতে ফাতেমার লাল আমাদেরকে দিয়েছে সুবহানাল্লাহ তো মুসলমান আরে ইমাম হোসেন পাক দেওবন্দীদের কথা বলছিল আমার মাওলানা সাহেব চাচা জান হাফিজ নাসিরুল ইসলাম কাদেরী সাহেব আপনাদের গিরামের ইমাম সাহেব আছেন ইনারাও আহলে বায়াতের শান নিয়ে বয়ান দিলেন আরে আহলে বায়াতের মর্তাবা কি জানেন শহীদি দস্তান আমি পরে বলছি আরে ইমাম হোসেন ও হোসেন আরে ইমাম হোসেন পাক যখন জান্নাত যখন দুনিয়াতে দোলা দিতেন না ছোটবেলায় আমাদের বাচ্চা হলে তো বাড়িতে আমরা দোলনা লাগিয়ে দিই দোলা দিই আর লাল লাল ফুল দিয়ে দিই বাচ্চা হাত পা মেলে খেলে মায়ের কাজ করতে সুবিধে হয় মুসলমান ও হযরতে মা ফাতেমার বাড়িতে ইমাম হোসেন পাককে যখন মা ফাতেমা নিজের লাল কে যখন দোলনাতে দোলা শুইয়ে দিতেন জানেন তো জান্নাত আপনার সেই দোলাতে কে দোলা লাগাতো জানেন ফরিশতাদের সরদার সাইয়্যদুল মালাইকা হযরত জিবরিল আলাইহিস সালাম ইমাম হোসেন পাকের দুনিয়াতে দোলা লাগাতো সুবহানাল্লাহ সে বলো সুবহানাল্লাহ আর ইমাম হোসেন পাক যখন হামাগুড়ি দিতে শিখেছেন সেই সময় ইমাম হোসেন পাককে আদর করার জন্য জিবরিল ফরিশতা নবী পাকের এক সাহাবী ছিলেন নাম ওনার ছিল দহিয়া কলবি
दहिया कल भी बड़ो देखते सुंदर नूरानी चेहरा मोय साहबी छिलन तो हजरत दहिया कल भी जखो नबी पाकेर दरबारे खिदमत करते आस तो नबी पाकेर तो हासान और हुसैनेर जन्नो किचु खबर पॉकेटे नहीं आस तो जुब्बा मुबारक पकीते नियास्तो अर इमाम हसन पाक इमाम हुसैन पाक छोटो बेलाते दहिया कलबीर पकीते हाथ भरे खाबार बेर करे खेदी तो अर दहिया कलबी नबी पाकेर साहबी हसन हुसैन के प्यार करतो चुमा दी तो कंधार ऊपर रेखे आदर करतो गोद मुबारक के बसिया आदर करतो किंतु मुसलमान दो इमाम हसन हुसैन जखन कांदतो इमाम हसन हुसैनेर कांदना केउ भुलाते पातो ना दहिया कलबीर को लेते इमाम हसन पाक इमाम हुसैन पाक के दिए दिले कांदना बंद हो जेतो सुभान अल्लाह एक दिन दहिया या नबी या नबी या